এদের চিকিৎসা সেবাটা আপনারা নিজে দিচ্ছেন না ডাক্তারের মাধ্যমে? না, আমি যে চিকিৎসা দিই এই চিকিৎসাগুলো আমি যেটা না কোলাতে পারি সেটা আমি হাসপাতাল পর্যন্ত দাঁড়াই, গ্রাম্য কোনো ডাক্তারে আমি চিকিৎসা দেই না। আচ্ছা। এবং আমার নিয়ন্ত্রণে এখনো 10টা খামার চলে শুধু ফোনের মাধ্যমে। আমি যেতে পারিনি, একলা মানুষ, সবাই আমার কাছে পরামর্শ নেই, তা জানা থাকলো সবাই আমাকে সম্মান করে, এইটি আমি মনের দিক থেকে সবচেয়ে বড় মনে করি। আচ্ছা, কারণ আমার অনেক আগে খামারে করেছে কিন্তু তারাও এখন পর্যন্ত আমাকে সম্মান করে এবং জানে যে এই সময়টা আমি কি ওষুধ খাওয়াবো। তা আমার দর্শকদেরকে একটু জানান যে এদের কৃমির ঔষধ আপনি কতদিন পর পর খান? আমি নিয়ম 3 মাস পর পর, আমাদের বিল এলাকা, তাই আমি 2 মাসের ভিতরে কিমড়ির বড়ি খাই এবং প্রতিবারই কলিজা কিমড়ির ইনজেকশন করি। কলিজা কিমড়ির ইনজেকশন করার পরে আমি ভিটামিন করি, ক্যাটাফক্স করি, ভিটাফক্স করি, ভিটামিনাম করি। আর বছরে 2 বার আমি লিভার টনিক খাওয়াই। তো লিভার টনিক না খাই আমি হ্যাপাভেট খাওয়াই। আচ্ছা আচ্ছা। আর কৃমির কি ওষুধ খাওয়ান? আমি কিমড়ির অন্যান্য সময় এলটিভেট খাওয়াই, তারপরে রেনাডেক্স খাওয়াই, কিন্তু শীতের আগ দিয়ে আমি বছরে 2 বার লেভানিট খাওয়াই। শীতের আগ দিয়ে? হ্যাঁ। তার মানে এখন খাওয়ালাম পরশুদিন লিভানিট খাওয়াইছি। এইবারটা কিন্তু আপনার এবার আমার 2 মাস পচবে না, 45 দিনের ভিতরে আমি আবার ফের কিমড়ির ডোজ করব ওই লিভানিটে। আচ্ছা। আর কলিজা কিমড়ির ইনজেকশন বছরে 2 বার আমি করি এলো নাইট্রোনেক্স ইনজেকশন যখন দেন তখন ওর পাশাপাশি কি কোনো অ্যালার্জি নাশক ঔষধ? হ্যাঁ, অ্যালার্জি নাশক ওষুধ দিতে হয়, কিন্তু আমাকে দেওয়ার লাগে না একটাই কারণে, আমরা পশম রাখিনি। যাদের ভেড়া ব্যবসা করে তারা পশম রাখে, যদি না দেয় তাহলে পরে অ্যালার্জি হয়। আর আমাদের ভেড়ার গায়ে পশম থাকে না, আমাদের অ্যালার্জির দরকার হয় না, এক্সট্রা ভ্যাট দিতে হয়। আচ্ছা আচ্ছা। মানে ব্যবসা ক্ষেত্রে তাদের পশম দেখা যাচ্ছে বছরে 2 বার কাটা হয়, পশম কাটে ফেললে ব্যবসা ক্ষেত্রে ওই ভেড়াটা আর মান কমে গেল। একটা লোমওয়ালা ভেড়া যদি আমার পালে থাকে, এখন দেখে যাবেন লোম কাটার পরে ওই ভেড়া আপনি চিনতে পারবেন না যে এই ভেড়া সেই ভেড়া। আচ্ছা। মানে একটা ভেড়ার লোম কাটলে পরে অর্ধেক কমে যাবে। আমিও কিন্তু নেব না, আমি একজন গারলের খামারির, তারপরেও লোম কাটার পরে ওই ভেড়া আমি নেব না, কারণ 35,000 টাকা আমি দাম করে আইছি রোয়া কাটার আগে। কিন্তু পশম কাটার পরে যদি বলে যে ভাই এটি আমি 25,000 টাকা নেব, তাও নেব না। কেন? কারণ ওর বডি কমে যাবে, ওর রোগা দেখা যাবে, ওর মনে করে যে উইচুই লম্বাই সব দিকে কমে যাবে, নেব না। কিন্তু পশম থাকলে পারে 10,000 বেশি হলেও পারে সে জিনিসটা পছন্দ হবে, সে নেবে বা আমি নেব, কিন্তু পশম কাটার পরে আর নেব না। এই যে 2টো বাচ্চা আমার বিক্রি বাচ্চা আছে, যেহেতু আমাদের নিজেদের ভেতরে সব ভেড়ার পশম কাটিয়ে দিয়েছে, ওই 2টো কাটেনি। কারণ ওই পশম কাটার পরে সে ভেড়া বলবে যে এরম ঠকাইলি, কিন্তু এখন সে সন্তুষ্ট হয়ে বাচ্চা 2টো নিয়ে যাবে। তার বাড়ি যাওয়ার পরে 15 দিন পরে 10 দিন পরে আমি রোয়া কাটিয়ে দিয়ে আসবো, সে জাহান্নামে যাজ্ঞা, ওটা আবার দেখার বিষয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে যে 2টো বেচা কিনা করা হয়ে গেছে তার পশম কাটেননি? না, আমি কাটবো না। তার বাড়ি যাই সে যদি বলে যে আমি পশম কাটতে এলো না, কাটিয়ে দিয়ে আসবো, কিন্তু আমার বাড়িতে কাটবো না, কারণ ওই পশম কাটলে পরে সে ভেড়াটা হয়ে যাবে অর্ধেক। আচ্ছা। এই মেলাটা যদি আমি এখন 50,000-এ বিক্রি হয়, পশম থাকলে হবে 70,000-এ বিক্রি। আচ্ছা। পশম কাটার পরে 20,000 হারিয়ে যাবে। আচ্ছা ভাইজান, আপনারা বছরে পিপিআর কয়বার করছেন? পিপিআর আমি 3 বার করি। 3 বার? হ্যাঁ। আমি বলি যে এর মতো লাভবান নেই, একমাত্র ভেড়া ছাড়া অন্য কোনো পথ নেই, যেহেতু আমার জানা মতে। আচ্ছা আচ্ছা। যেমন চুয়াডাঙ্গার সেলুন জর্দার একজন এমপির ভাইও একদিন এসে মরকায় গল্প কাছে, আমি পাশে বসে আছে, আমাকে চেনে না, তো গল্প কাছে এই গাড়ল সম্পর্কে তো বলছে যে টেকাই যদি টাকা বের করতে হয় একমাত্র গাড়লে আছে। আচ্ছা। তাছাড়া এত লাভবান জিনিস কোনো জিনিসই নেই। যেমন আমার এই ছাগলগুলো আছে, ওই পাটিটার 2টো বাচ্চা হলো, ওই বাচ্চা 2টো মনে করেন যে যেই বয়স হয়েছে আমার 2 বার কিন্তু বাচ্চা বিক্রি হয়ে গেছে। ওই বাচ্চা 2টো যদি আমি এখন 20,000-এ বেশি, এখান থেকে পাইয়ে গেছে আমি 40,000 টাকা বা 30,000 টাকা পাই। গাড়লে লাভ বেশি, অনেক বেশি, এটাই বলতে চাচ্ছেন? অনেক বেশি। কারণ আমার ওই রকম ছাগলের বাচ্চা মাঠে চড়ালে পরে ওরা বাচ্চা আর কারো তৈরি হয় বলে সন্দেহ। আচ্ছা। তারপরও আমি দেখছি যে ছাগলের চেয়েও আমার গাড়লে পয়সা বেশি। এই যে এই গাড়লটা বড় ভাই আমাকে বলে গেল যে 40,000 টাকা দিই দেন, এটা
এর যদি 40,000 টাকা এই গাড়লটা আমার বেচতে পারি, এর বয়স হচ্ছে 3-4 মাস বা 5 মাস বয়স, 40,000-এ এই খাসিটা 20 কেজি গোস্ত হবে। এই বিক্রি করবে আমি হলো, এই ছাগলটা বিক্রি করবো আমি হলো আপনার হলো 20,000 টাকায়, মনে করেন 20 কেজি গোস্ত 20,000 টাকা। 20,000। আর আমি এই গাড়লের বাচ্চাটা বিক্রি করছি 40,000-এ। তাহলে এ এখনো দাঁত পে 6 মাস 7 মাস পরে যাই দাঁত পে, আর ওর দাঁত 4 হয়ে গেছে। তাহলে আমি কেন ছাগল পুষতে যাব? খুব সহজেই আমরা এর প্রমাণটা পেয়ে গেলাম। আমি 2 মাসের থেকে 2.5 মাস বয়স হবে, আমি একটা বাচ্চা বেচছি 7,000 8,000। একটা ছাগলের বাচ্চা 8 থেকে 9 মাস পরে বেচতে হবে 6,000 7,000। তো পাটিগুলো না, খাসির বাচ্চা। আচ্ছা, তাহলে আমি অল্প সময়ের ভিতরে বেনিফিট পাচ্ছি। আর এমনই একটা জিনিস যে ওই ভেড়ার জগতে অনেকে বলে যে পেট বেশি খায়। আমি এরম ধাড়ি যদি আমি কোনো সমস্যায় পড়ি, যে এরম গাপালা ধাড়ি যদি 20টা দেখে, হাবল ভাই 2 লাখ টাকা দিয়ে যাবে, যে ভাই থাকলো বা 1 লাখ টাকা থাকলো, আপনি বাচ্চা হলে দিয়েন। খাবারের চাহিদাটা মাঠেই মেটাচ্ছেন, বাড়িতে কোনো? হ্যাঁ, বাড়িতে খাবার আমরা দেই। এখন দেব মানে যখন মাঠে ঘাস না থাকে, তখন ওদের বিচুলি, ভুসি, ভুট্টু, খাবারের জায়গা আছে, ওদের আমরা মনে করেন যে ওই একবার ক্যারেট ভরে দেবো, যত দূর খায় সারা রাত খাবে। আর তাছাড়া 12 মাসের জন্য আমাদের মাঠে খাই। ওই যে কোনো সময় যদি 1-1 মাসের জন্য ঘাসে কষ্ট হয়ে যায়, এখন আমাদের ঘাসে একটু কষ্ট, আমার ভেড়া তো আজকে পেটই ভরিনি। তাই কিন্তু ভেড়ার আমার যে কোয়ালিটির ভেড়া ছিল, সেই পালটা বেশি ফেলাতে আমি একটু হয়ে গেছি, আস্তে আস্তে রাখার চেষ্টা করছি। যেমন এই নেজেরগুলা রাখছি, এরপরে বড় বড় লেজ যেগুলা, এর থেকে যখন আরো সুন্দর লেজ হবে তখন সেগুলো আবার রেখে দেব। হ্যাঁ, আবার রেখে দেবো। আবার যাকে লেজ খাটো আছে, লেজে খাটো আছে, তাকে আবার ছেড়ে দেবো। আপনারা কোন কোয়ালিটির গাড়লগুলো বেচা কেনা করেন? আমার গাড়ল বলতে আমাদের মানে আমি তো পালে ভালো লেজারা বাচ্চা বেছে নিই। পাটির বাচ্চা যেগুলো হয় ওগুলো আমি রেখে দিই। একটা গাড়লের ইতে গেলে ওই যে লেজালাটা, গাড়লের পালে গেলে পরে গাড়ল বলবে, কিন্তু ক্রসের পেটে ও হয়েছে। তাই এই একটা, এটাও একটি গাড়ল। হ্যাঁ, এইগুলো তো আপনি নিজের খামারে রেখেছেন, বেচা কেনা করবেন না? না, এগুলা আমি বেচা কেনা করিনি। আমার বাচ্চা হলে পরে বাচ্চাগুলো বিক্রি করে দিই। আচ্ছা, মানে খাসির বাচ্চা, পাটির বাচ্চা সবই বিক্রি করে দিই। এ দেখেন এই একটা হয়েছে গাড়ল। হ্যাঁ, আচ্ছা, কিন্তু এই গাড়লগুলো আপনারা কাদের কাছে বেচা কিনা করেন? ব্যাপারীর কাছে। এই গাড়লগুলো লালন পালন করে আপনি কি কি করেছেন? আমি এই গাড়লে করে আমি একটা ছেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করেছি, সে চাকরি করছে, সোয়াডায় বাড়ি করেছে, আসলে একটা নাতনিও দিয়েছে। এরপরে মনে করেন যে আমি বাড়িটা করেছি। আচ্ছা, আবার যে ঋণ ছিল সেগুলো ওগুলা তো মনে করেন যে আরো এর পোষাতে যখন 2 বছর বয়স, তখন আমি ওগুলা শোধ হয়ে গেছে। তাহলে আমি খুব সহজেই বুঝতে পারছি যে পুঁজি নিয়ে আপনি খামারটি তৈরি করেছিলেন, সেই পুঁজি কবে পেয়ে গিয়েছেন। আর এই গাড়লগুলো এখন সব লাভ, এবং এর ভিতরে যতগুলো বেচা কেনা করে জীবনে যা যা করেছেন সব লাভ। মানে যে কোনো ইতি যদি 4 লাখ টাকারও একজন ভেড়া কিনে থাকে, তার 1 বছর শ্রম দিতে হবে, ওখানতে ওই 4 লাখ টাকা উঠে যাওয়াই ভেড়াগুলো সব থেকে যাবে। তাহলে এর মতো লাভবান জিনিস পৃথিবীতে আর যদি কেউ বলে যে টাকা বের করব, সে একমাত্র আছে গাড়লে, আর কোথাও পাবেন না। আপনার একটা গরু পুষবেন, 50,000 লাভ হয়েছে, ওই 50,000-এ আপনি 30,000 খাওয়াই 20,000 পাবেন। আর এই মাঠ খাই আমার যদি 50,000 হয়, তো 50,000-ই হবে। তারই ভিতরে দেখা যাচ্ছে বছরে কিমড়ির ডোজ অতি ওই 100 গাড়ল থাকলে পারে 3-4 হাজার টাকা লাগবে। আর যদি মনে করেন যে ওই ভিটামিন করি হয়তো 2-10 হাজার লাগবে। এই তাছাড়া এর কোনো বাড়তি খাওয়ার নেই, বাড়তি নেই, সব কিছু এরপরে। আচ্ছা আচ্ছা, আমাদের ভেড়ার কোনো দিন ও কোনো আটল একটাও পাবেন না, হবেও না। কারণ কোনো সময় অ্যামেকটিক প্লাস, কোনো সময় ভার্মেস, এর ভিতরে নাইট্রোনেক্স, আবার কোনো সময় দেখা যাচ্ছে যে এলো ভার্মেস দিলে উপরও হলো ও কোনো আটল হবে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা ভাইজান, এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে নতুন করে যারা শুরু করতে চায়, তারা কোন কোয়ালিটির গাড়লগুলো দিয়ে শুরু করলে তাড়াতাড়ি সফলতা পাবে? এরা যদি পুঁজি বেশি থাকে,
বা পুঁজিওয়ালা লোক হয়, শখ থাকে, তাহলে কিন্তু তারা ভালোর দিকে যাবে, লাভবান একটু কম হলো। আমাদেরকে সেই রকম একটি গাড়ল দেখাবেন যে এই কোয়ালিটি গাড়ল দিয়ে খামারটি শুরু করলে ভালো হয়, পুঁজি আলাদা, এবং যাতে কম পুঁজি সেটাও আপনাকে দেখাতে হবে। এই যে এই একটা গাড়ল আছে, এই একটা আমরা আছে একটু হাই ক্রস। একটি ধরে দেখাতে চাই। আচ্ছা, বাহ, দারুণ গাড়ল। এই কোয়ালিটির গাড়ল দিয়ে খামার শুরু করতে আচ্ছা, বলছেন। এই খামারগুলা যারা শৌখিন লোক, হ্যাঁ, তারা যদি এই গাড়লগুলা দিয়ে শুরু করে তাহলে লাভবান বেশি হবে। বেশি হবে একটাই কারণে, এদের বাচ্চা হয় 2-3টা করে। 2-3টা করে বাচ্চা? হ্যাঁ, আর এর এখনো মনে করেন 4খান দাঁত হয়েছে, 2বার বাচ্চা হয়েছে। আচ্ছা, এর মনে করেন যে বাচ্চা হওয়ার এখনো 3 মাস পরে বাচ্চা হবে, তাহলে এর বডিটা হয়ে যাবে এতখানি। আচ্ছা, বুঝেছেন? এখনো পালান নাবিনি, গাবের কোনো ভাব বাজ আছে না, কিন্তু আমরা বুঝতে পারছি ও শরীর বলি গেছে, ও গাব আছে। আচ্ছা, এই গাড়লগুলো যদি আমার বন্ধুরা কেনে তাহলে কেমন খরচ হবে? এই গাড়লগুলো কিনলে পরে 15-16 হাজার টাকায় পাওয়া যাবে। 15 থেকে 16,000। 16,000। আচ্ছা, 15-16 হাজার টাকা দিয়ে কিনলেও লস নেই, কারণ 2-3টা বাচ্চা দিলে সে না, একবার বাচ্চা হলে পরে টাকা উঠে যাবে। একবার বাচ্চা যাদের পুঁজি একটু ভালো তারা এই কোয়ালিটি। তবে আমি বলি যে কোনো ভাই যদি ধাড়ি মানে বাচ্চা কিনে পালতর করতে চায়, আমি বলবো না, কারণ একটা ধাড়ি 12-14 মাস পরে বলবে যে বছরের 1 বছর হলে বাচ্চা দেবে, 12-14 মাস পরে সে বাচ্চা দেবে। আর আমার এই 14 মাসের ভিতরে আমি 2বার পাবো হলো এই বাচ্চা। আমি ধাড়ি কিনলে 2বার বাচ্চা পাবো, গাভ হোক আর আগাভ হোক। আচ্ছা, আর যদি সে পুঁজিপতি হয় তাহলে সে জেনে কেনে পালান দেখি গাবালা ভেড়া, তার 3-4 মাসের ভিতরে ওই ধাড়ির টাকা সে পেয়ে যাবে। আচ্ছা, আচ্ছা। আর যাদের একটু পুঁজি কম, যারা পুঁজি কম তারা ক্রসের ভিতরে নেবে, কিন্তু একটা মেড়া নেবে ভালো, লেজের দিকে একটু শর্ট হোক, কিন্তু ধাড়িগুলো একটু বলিষ্ঠ হতে হবে, যাতে সেই ধাড়ি আমাদের একটু দেখান ভাই, এটা ছেড়ে দেন।